সিলিংটা অনেক খারাপ ছিল, পুরো সিলিংটাই আমরা নতুন বানিয়ে দিয়েছি। এটা পুরোটাতে এয়ারব্যাগ সিস্টেম, সো বি কেয়ারফুল। এই গাড়ি সিলিং খুলতে লাগাতে রিমুভিং ইনস্টলেশনে খুবই কেয়ারফুলিভাবে এটা খুলতে হবে, লাগাতে হবে। সাউন্ডপ্রুফ। এই সিলিংয়ের কাজগুলো আমরা করে থাকি। এই সিলিংটা কি হয়, আঠাটা ছেড়ে দেয়, তখন সিলিংয়ের যে কাপড়টা থাকে সেটা ঝুলে যায়। তো এটা আসলে ঝুলতে ঝুলতে এক পর্যায়ে সবগুলো ঝুলে যায়, এটা মুছড়ে যায়, লুকটা একেবারেই খারাপ লাগে। তো আমরা এরকম অনেকগুলোই কাজ করেছি, তবে আসলে এটা ওপেনিং এবং রিপিটিংটা খুবই সেন্সিটিভ এবং খুব কেয়ারফুলি করতে হয়, যেহেতু এটা ফুল সাইডগুলোতে ইয়ারব্যাগ আছে। তো লেফট সাইড, রাইট সাইড পুরোটাতে ইয়ারব্যাগ আছে, তো অবশ্যই কেয়ারফুলি খুলতে হবে, লাগাতে হবে। আমরা এই কাজগুলো করে থাকি। আপনাদের যদি ভলভোর কোনো সিলিং নিয়ে কোনো কমপ্লেন থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সিলিংগুলো কাজ করে থাকি। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সালামু আলাইকুম।